আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু সিলেটি রান্না। আজ আমি শেয়ার করি আর আমার চাটনি। তে আপনারা অকল আমার সাথে থাকবা। আমার চাটনি করার লাগে আমি নিজের গাছ থেকে আম ওগুন ফাড়িয়ে আনছি। ওগুন তরে এখন চুলাইয়া একটা কাটার দিয়ে কুচি কুচি করি লাইমু। তে কুচি কুচির মধ্যে একটা রসুন দিয়ে আর কুচি কুচি করিয়া দিম। ওখানে আমি আমার চাটনি করার লাগে কয়েক পদ নিছি, জিতা জিতা লাগবো তা। দেখো এখন গুড়ছি গুড়ছি আমার মারতে রসুন কুচি দিলাইছি, এরপরে বাখর পাতা কুচি দিলাইছি, লবণ দিলাইছি, দিয়ে একটু মিক্স করছি করে এখন আমি চিনি দিছি, টেস্ট করছিলাম। আমগুন যে চুকা যদি চিনি না দেয় তে আবার খাওয়া যাইতো নাই, তাতর মাঝে চরমারি ফেলাই দিব। তেও দেখো কাম হয়ে গেছে গিয়ে আমার আমৰ চাটনি বা আমৰ ভর্তা। আপনারা যেটাই কন্যা কেন হয়ে গেছে গিয়ে। আপনারাও হলবালা থাকবা আর আমারে বেশি বেশি করিয়া সাপোর্ট করবা। আসসালামু আলাইকুম।